I can't even explain what actually happened to us in Darjeeling. হয়তো সেটা একটা ভুল রুম বুকিং থেকে স্টার্ট হয়েছিল। যাই হোক, শুরু থেকে শুরু করি। আমরা স্টেট বাস করে চলে গেলাম শিলিগুড়ি টু দার্জিলিং। ভেবেছিলাম ট্রিপটা একটু বাজেটের মধ্যে করার, বা বাজেট থেকে একটু কম, কিন্তু লাস্ট অবধি সেটা হয়ে ওঠেনি আমাদের দ্বারা। ফার্স্ট ডেতে সবার যেমন প্ল্যান থাকে, আমরাও ঠিক সেম প্ল্যানটাই করলাম। ম্যাল রোড ঘোরা, স্ট্রিট ফুড ট্রাই করা, আর লোকাল মার্কেট থেকে কিছু বাড়ির জন্য শপিং করা, এইরকম টুকটাক কিছু। हम लोग और कभी नहीं आएंगे इधर पे, মানে শুধু মেয়েরা আসবো না কোনোদিন। বাজ কেমন ঠান্ডা, এত ঠান্ডা আমি কাঁপছি। এই ট্রিপের ব্যাপারটা আমাদের 4টে মেয়ের অন্তত 4 বছর প্ল্যানিং করার পর আমরা ঠিকঠাকভাবে একটা প্ল্যান করতে পেরেছি। আমাদের বাড়িতে অনেক বেশি পারমিশন নেওয়ার ব্যাপার থাকে, তার জন্য হয়তো এটা অনেকে রিলেট করবে, আবার রিলেট নাও করতে পারে। আর আমাদের রুম বুকিং নিয়ে আমাদের সবার মোটামুটি একটু মুডটা অফ ছিল। স্টিল আমরা ট্রাই করছিলাম যাতে মুডটা না বিগড়ায়। আর নেক্সট ডেতে ছিল 4th মে। যারা 4th মেতে গেছে তারাই একমাত্র রিলেট করতে পারবে। তো নেক্সট পার্টে আমি দেখাবো কী কী আমাদের সাথে হয়েছে। বাই।